রোজায় ধরছে? হ্যাঁ রোজায় ধরছে, রোজায়। তুমি এরকম লেটকা চ্যাটকা চেকায় আমাকে শুয়ে আছো, রোজায় ধরছে না? আমি বুঝছি তোমার বিষয়টা, আমি বুঝছি। তোমার কেডাই কয় রোজা রাখবার? তুমি 3 বেলা খায়া করো 3টা, তুমি 5 বেলা খাইবা। হ্যাঁ তাহলে রোজায় একটু কম ধরবো, বুঝছো কি বিষয়টা? শর্টানে হইয়া পড়ছে। লেজটা একটু সোজা করো, এই যে এরকম বড় বড় করো, সাবাস। এবার ঠিক আছে, এটা অ্যাঙ্গেলটা দেখছো? এবার ভালো লাগতেছে। তুমি এখন থেকে 5 বেলা খাইবা। তোমার কেডাই কইছে 3 বেলা খায়া 3টা করতে? তুমি 5 বেলা খায়া 5টা করবা, এটা জানি মাথায় থাকে, ঠিক আছে? আবার উঠো না, ওঠার দরকার নাই, ওঠার কোনো